সো হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। সো ওয়ান্স অ্যাগেন আমি অঙ্কিতা আয়ানস মম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সো আজকের ভিডিওর টাইটেল দেখে বুঝতেই পেরেছেন আজকে কী এক্সাইটিং আমি করতে চলেছি। সো ইয়েস, আজকে আমি এই কোরিয়ান রেমেন নুডলসটা ট্রাই করতে চলেছি। ইউটিউবে প্রচুর ভিডিও আছে, অনেক ইউটিউবাররা এইটা মানে চ্যালেঞ্জ করেছে। আমি কোনো চ্যালেঞ্জ করছি না, আমি জাস্ট একটু ট্রাই করে দেখতে চাই যে এটা আমি খেতে পারি কি না। কারণ নর্মালি আমি ঝাল খাই এবং ঝালের সাথে টকটাও খুব পছন্দ করি। তো এইটা আমার ট্রাই করে দেখার আছে যে আমি এটা খেতে পারি কি না। আর যখন ভাবলাম ট্রাই যখন করছি তখন আপনাদের সাথে কেন শেয়ার করব না, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ারও করে দিই। আর এটা আমি কিনেছি একটা পুরো প্যাকেট, যার মধ্যে 5খানা এই রেমেন নুডলসটা আছে, বুঝতে পারছেন? তো এটার গায়েতেই দেখুন লেখা আছে 2 গুণ স্পাইসি, দেখুন। সো জানি না এটা যারা যারা খেয়েছেন, যেসব ইউটিউবাররা খেয়েছে তাদের হাল পুরো বেহাল হয়ে গেছে। এটা এক্সট্রিম লেভেলের ঝাল। সো আমিও ট্রাই করে দেখতে চাই যে এটা কত পরিমাণে ঝাল আছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর তার আগে চলুন এটা বানিয়ে নিই, ঠিক আছে? বানিয়ে নিয়ে তারপর আসছি আপনাদের সাথে। এই হচ্ছে কোরিয়ান রেমেন হট চিকেন ফ্লেভার নুডলস, যেটা 2 গুণ স্পাইসি। তো এটা থেকে আমি একটা বার করবো। এটার মধ্যে টোটাল 5টা প্যাকেট থাকে। এইটা আমি একটা বানাবো। সো চলুন বানিয়ে নিই। সো এখানে আমি করাতে ক্যামেরা প্লিজ ফোকাস, ইয়েস, থ্যাংক ইউ। সো এখানে আমি একটা প্যাকেট নিয়ে নিয়েছি। সো এখানে আছে এই নুডলসটা, আর মেন হচ্ছে সেটা হচ্ছে এই সসটা। এইটাই হচ্ছে মেন সস, আর এটা হচ্ছে সিজনিং। সো এইটা চাইলে আপনারা যখন নুডলসটা বানাচ্ছেন তার মধ্যেই সসটা আর সিজনিংটা দিয়ে দিতে পারেন, অথবা নুডলসটা সেদ্ধ হয়ে যাওয়ার পর বাটিতে সার্ভ করে নিয়ে তার উপরে সসটা আর সিজনিংটা দিয়ে তারপর সার্ভ করুন। সো নুডলসটা আমি বানিয়ে নিয়ে চলে এসেছি। তো এই হচ্ছে আমার কাছে আছে নুডলসটা, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে প্লেন সেদ্ধ আছে। এবার এর মধ্যে আমি সসটা এবং সিজনিংটা অ্যাড করবো, যেটা হচ্ছে মেন। এইটার এখন পর্যন্ত ধোঁয়া হচ্ছে। এই যে এটা হচ্ছে মেন সসটা, তো এইটা অ্যাড করব। আর তার সাথে অ্যাড করব হচ্ছে এই সিজনিংটা। আমি না খালি ভুলে যাই লেন্সের দিকে তাকাতে হবে, স্ক্রিনের দিকে নয়। আমি খালি স্ক্রিনের দিকে তাকাই, লেন্সের দিকে তাকাতে ভুলে যাই। এটা ঠিক করতে হবে। যাই হোক, এটা অ্যাড করি। সসটার রং পুরো গাঢ় লাল, আমার এখনই জিভে জল আসছে। জানি না কী বেস করে জিভে জল আসছে, কারণ এটা ট্রিমেন্ডাস ঝাল হতে চলেছে, বাট স্টিল আমার মুখেতে জল চলে আসছে। সিজনিংটা অ্যাড করবো। সো সিজনিং আমি অ্যাড করে দিয়েছি এবং সসও অ্যাড করে দিয়েছি। এবার এটাকে মিক্সড করে নিই। পাখা চলছে না, কারণ পাখা চললে একটা ব্যাকগ্রাউন্ডে খুব বাজে একটা সাউন্ড শোনায়। সো এই নয়েজটা যাতে না হয় সেই জন্য আমি পাখাটা চালাইনি। একই স্পাইসি, তার মধ্যে আবার গরম। আমি গরম খাবার একটুও পছন্দ করি না খেতে। সো এটা একটু ঠান্ডা হোক, ঠিক আছে? এটা একটু ঠান্ডা হোক, আমি তারপর খাচ্ছি। আমি আমার জন্য এই আমুল কুলের 2টো বোতল নিয়ে এসেছি, এটা খাবো। দেখি এটা কমপ্লিট করার পর খাই কি আগেই ছাটিয়ে দিই, দেখা যাক। আর নিয়ে এসেছি মাদার ডেয়ারির মিষ্টি দই। সো লেটস স্টার্ট। আই এম টু মাচ এক্সাইটেড টু টেস্ট ইট। শুনেছি এটার টেস্টটা নাকি খুব ভালো। এখনও পর্যন্ত ধোঁয়া বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন? ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না। টেস্ট নো ডাউট ভালো। আমার গলার আওয়াজ শুনেই বুঝতে পারছেন আমার ভয়েস চেঞ্জ হয়ে গেছে। জাস্ট আমি মানে একবার নিয়েছি,
এটা এখনও এতটা আছে। ডাউট আছে আমি এটা কমপ্লিট করতে পারবো কি না। লেটস সি। নুডলসটার টেস্ট আর নো ডাউট খুব ভালো, কিন্তু স্পাইসি। ইয়া, ইটস স্পাইসি, দুগুণ স্পাইসি। তাও আমি পুরোটা কমপ্লিট করিনি, তার আগেই আমি ডিক্লেয়ার করে দিলাম যে দুগুণ স্পাইসি। তাহলে ভাবুন আমি পুরোটা কমপ্লিট করলে আমার কি হাল হবে। তো পুরোটা কমপ্লিট করি, ওকে। তার মধ্যে আবার পাখাও চালাইনি, বুঝতে পারছেন আমার অবস্থাটা। একবার ভাবছি আমি আর আমার হাজব্যান্ড একটুও ঝাল খায় না। ও আর আমি একটা চ্যালেঞ্জ করবো ভাবছি, দেখি। ও কখনো ক্যামেরার সামনে আসতে চায় না, তবে এইটা দিয়ে একবার আনাবো, বলবো যে একবার ট্রাই করি দুজনে মিলে। হাজব্যান্ড ওয়াইফ চ্যালেঞ্জ কিছু একটা। জানি না ও পারবে কি না এটা খেতে, কারণ এটা মারাত্মক লেভেলের ঝাল। বাট টেস্টটা সিরিয়াসলি বলছি খুব ভালো। আমি কাউকে রেকমেন্ড করবো না এটা খাবার জন্য, সিরিয়াসলি বলছি। তবে হ্যাঁ, কেউ যদি এরকম চ্যালেঞ্জ করার জন্য করেন তাহলে করতে পারেন, আদারওয়াইজ আমি কাউকে রেকমেন্ড করবো না এটা খাওয়ার জন্য। সিরিয়াসলি ট্রিমেন্ডাস লেভেলের ঝাল, দুগুণ তো দুগুণ। মানে আমি ঝাল খাই, আমার এই হাল। এমন অনেকে আছেন যারা আমার থেকেও অনেক বেশি ঝাল খান, মেবি তারা এটা খেতে পারবেন। এখনও এতটা আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, কারণ যখনই দেখাতে যাচ্ছি সাইডে চলে আসছে। দাঁড়ান এটা মুখে নিয়ে তারপর দেখাচ্ছি। আমার চোখ দিয়ে দেখুন লিটারালি জল বেরিয়ে গেছে, বুঝতে পারছেন এটা কী লেভেলের ঝাল। আমারই বেশি ঝাল লাগছে কিনা আমি জানি না, তবে এটা আমি পুরোটা কমপ্লিট করবো। ইয়া, আমি পুরোটাই কমপ্লিট করবো। আর একটুখানি আছে, এই যে পুরো নাকের জলে চোখের জলে হয়ে গেল। আমি মাঝখানে আমুল কুলফুল কিছু খাবো না, কারণ একবার মিষ্টি খেয়ে আবার ঝাল খেলে না ওটা আরও টলারেট করা যায় না। তো একবার যেটা খাচ্ছি খেয়ে নিই, ঝালটা খাচ্ছি খেয়ে নিই, তারপর। সো আই ফিনিশড ইট। এই দেখছেন পুরো খালি বাটি। আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছেন আমার অবস্থা বেহাল। এবার আমার চোখের অবস্থা দেখুন, এখন মুখের চারপাশটা পুরো লাল হয়ে গেছে। Can't wait.
সিরিয়াসলি আমি নুডলসটা খাওয়ার পরেতে আই হোপ আমি 1 সেকেন্ডও ওয়েট করতে পারলাম এইটা খাওয়ার জন্য। মুখের চারপাশটা পুরো জ্বলছে, তাও কোথাও লাগেনি। মানে নুডলসটা খেতে গিয়ে মেস হয়ে যায়নি, তাতেই আমার এই অবস্থা। নুডলসটা খেতে গিয়ে যদি মেস হয়ে যেত, ঠোঁটের চারপাশে লেগে যেত, তাহলে অবস্থা আরও খারাপ। খুলেছে। সেকেন্ড বটল। তো আমি এটা একটু রয়ে রয়ে খাবো। আমার গলার আওয়াজটা শুনতে পাচ্ছেন? লিটারালি বসে গেছে। তো আমি এটা আস্তে আস্তে খাবো, এনজয় করে খাবো। এখন একটু স্টেবল হয়েছি দুটো কুল খাওয়ার পরেতে। যদি আপনাদের এই ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দেবেন সবার সাথে। আর কমেন্ট করে লিখে জানাবেন আপনাদের কি ভালো লাগলো। আর কাউকেই আমি রেকমেন্ড করব না এইটাকে ট্রাই করার জন্য। সো আজকের মতো ভিডিওটাকে আমি এখানেই কমপ্লিট করছি। সো দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। সো আজকের মতো এখানেই, টাটা।